হ্যালো ফ্রেন্ডস, আমি সায়ন্তন আর চলে এসেছি আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল আমি আর তাপসের মুখ আছে, তাপস খুলেছে বিকজ এখানে পুরো মানে কি বলবো ফাঁকা জায়গা, তো এখানে মাস্ক পরা দরকার পড়বে না। তো চলুন আজকে যাওয়া যাক, আর ভিডিওগুলো আপনারা এনজয় করুন। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো, কিছু সিনেম্যাটিক শর্টস দেখাবো, তো সেগুলোকে এনজয় করুন। আর জায়গার নামও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অ্যাড্রেসও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই জায়গাটার নাম হচ্ছে সবুজদ্বীপ, যেটা আমাদের বাড়ির খুব কাছে, আমার বাড়ি থেকে মোটামুটি 5-6 কিলোমিটারের মধ্যেই। তো চলুন তাহলে আর দেরি না করে ঝট করে ভিডিওটি শুরু করা যাক। About how you were with my parents, yeah, and changed their mind. Cause you were sweet and looking like you cared, boy, that was hard to find. I caught feelings, how could these feelings? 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 তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সিনেম্যাটিক ভিউ। আমি চেষ্টা করছি উইদাউট গিম্বলে, আমি চেষ্টা করছি যে সিনেম্যাটিক ভিউ নেওয়ার। তো আশা করি আপনাদের ভালো লাগছে, আপনারা শুধু এনজয় করুন। এখানে প্রচণ্ড হাওয়া চলছে, তাই আমি বেশি কথা বলছিই না, বেশি তো না বলছিই না। কী তাপস, তাই তো? প্রচণ্ড হাওয়া চলছে, আপনারা আশা করি হ্যাঁ কথা বললে বুঝতে পারবেন না, কারণ এনজয়মেন্টটা নষ্ট হয়ে যাবে। তাই পুরোপুরি এনজয় করুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, ব্যাস। If I were to the sea, baby, I'd never say, for I would fall into the light. Every time I try to breathe, the moon will rise and carry me, for I've loved and I have died. So I won't hold back, and you should know that what's never gone just have regrets. So I won't go back, oh Lord, guide me to forget the time I lost, but no
প্রচণ্ড মেঘলা আকাশ। আমরা বেশিক্ষণ থাকবো না, বিকজ আপনারা আকাশটা দেখতে পাচ্ছেন পুরো কালো ঘন ঘটায় ঢেকে গেছে, তো যখন তখন নেমে যেতে পারে বৃষ্টি। তো ওই জন্য আমরা এবার বেরিয়ে যাব। আপনারা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে একদম ভুলবেন না। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর টিউবকাস্টের সাথে থাকুন। কী তা বুঝতে তো? তাহলে আজকের জন্য এটুকুই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করে তো জানাবেই আমাদের ফুটেজগুলো কেমন আছে, হ্যাঁ আমাদের চেষ্টাগুলো আপনাদের কেমন লেগেছে। তাহলে আজকের জন্য এইটুকুই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।